41 সেকেন্ড। এই যে চুলার আগুন দেখুন, আসলে অনেক গভীরভাবে জ্বলে এবং এটার তাপমাত্রা কিন্তু অনেক বেশি, ফলে পাতিলে যে ভাত রান্না হয় দেখতে পাচ্ছেন। আমি এটা একটু জুম করে নিয়ে আসি। কাছ থেকে দেখতে কীরকম দেখা যাচ্ছে না, অনেকটা কমলা কালারের। এখন আমি জুম আউট করে নিচ্ছি, দূর থেকে দেখুন। এরপর আমি আরেকটু জুম আউট করতেছি। এই তো এই হচ্ছে চুলার আগুন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আল্লাহ হাফিজ।